There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not হ্যালো ফাল্গুনি, কি করো তুমি? way too long. If I could lay তাই বলে পাহাড়ের উপরে সুইসাইড করবে না তো? আমি কিছু লেট করলে কি তোমার সুবিধা হয়? আহা, আমার জন্য না, অ্যাটলিস্ট দর্শকের জন্য তুমি ইয়া করে থাকো। এত রিস্ক নিয়ে ভিডিও করার কি দরকার? এই, এটা টাইটানিক না। তুমি এদিকে ফিরে এখন দর্শকের সাথে কথা বলো। আচ্ছা, এখন দর্শকের সাথে কথা বলো, নাহলে বোর হয়ে যাবে। এই তুমি ভিডিও করতেছো মানে কি? হ্যাঁ, শুরু করো। হ্যালো আরমান সোলস, কি খবর? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আজকেও অনেক বেশি ভালো আছি। প্রথমেই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ফল ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করছেন। দেখেন কত সুন্দর একটা জায়গা। Just scenery টা। অনেক বেশি সুন্দর। আর আমি আসলে একটা মিউজিকের ভিডিও করার জন্য এখানে আসছি। আর তুমি আমার সাথে শয়তানি করছো। আমি তো এটা মিউজিক ভিডিও দিব, তুমি ব্লগিং শুরু করে দিছো কেন? তো যাই হোক, যেহেতু শুরুই করে দিছো, তো দেখেন ভিউটা অনেক বেশি সুন্দর। আশেপাশেও অনেক নিরিবিলি সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এখানে কিন্তু ঠান্ডা, বাট আমি সোয়েটার পরি কারণ আমি বুঝতে পারছি, এক্সাইটেড। নাও শুরু করো। আমার কথা আজকাল তোমার কাছে বিরক্ত লাগে। আচ্ছা, এখান থেকে কি তোমার বাসাটা দেখা যায়? দেখে দাও দর্শককে। না জানি না করি এই সোজাই, সোজা দেখলেই দেখতে পারবা ওইদিকে মনে হয়। মনে হচ্ছে আকাশে মেঘ আর মেঘ, পাহাড়, গাছ সব কিছু মিক্স তাই না? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে ফল অতটা এখনো আসে নাই, আরো কিছুদিন পরে আসবে তাই না? হ্যাঁ। দেখো পরে যাও না। তোমার দর্শকের জন্য নয় জীবনটা দিয়েই দিল। না, তোমরা কিছু করবে না, হয়তো দর্শক মনে রাখবে। আমি কিন্তু একদম পাহাড়ের একদম এই যে চলে আসছি। দেখেন নিচে থেকে, মানে পাহাড়ের উপর থেকে একদম দেখতে কত সুন্দর। There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. I would. I would. We talk on the phone every night. Love to hear your voice. Not sleeping well, and I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, কিছু বলো। কি সুন্দর বাতাস না? matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I can lay down beside you, I would. Even if you're gone, I won't forget you. You're all I know, what I need, and that ain't change. হেই, সাফন কই? তখন আজকে তো তুমি আমার ডেটে নিয়ে আসো। বুড়া বয়সের ডেট।
ছবিতে বুড়ি হয়ে গেছে। আচ্ছা এখনই পড়ে দেখতাম যে আপনারাই এদের বিচার করবেন আমি বুড়ি হয়েছি নাকি বুড়ি হইনি, আপনারাই বিচার করবেন। ভালোবাসা কখনো বুড়া হয় না। যাই হোক, সাফওয়ান আসলে মসজিদে গেছে, ওর ক্লাস আছে আজকে, তো এই জন্য যেহেতু সাফওয়ানও বাসায় নাই, আমরা দুইজন ভাবলাম যে কোথাও থেকে ঘুরে আসি। সাফওয়ানের বাবা বললো তাইলে চলো তোমার মিউজিক ভিডিওটা করে দিই। তো আমার মিউজিক ভিডিও এতক্ষণে হয়তো আপনারা দেখেই নিছেন, কারণ আমার মিউজিক ভিডিওটাই ফার্স্টে আসবে অ্যান্ড দেন ব্লগটা আসবে। আশা করি কষ্ট করে ভিডিও যেহেতু করি আপনাদের জন্য ভালো লাগে আমার ভিডিওগুলা। আর হ্যাঁ, আমি কোনো ভিডিও তো অবশ্যই ভাবে বলি না, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও দেখতে থাকেন, কোনো না কোনো সময় যে আমাকে ভালো লাগবে তখন সাবস্ক্রাইব করেন। এই তো আর কি, আপনারা আমার সাথে এত সুন্দর একটা ভিউ এনজয় করেন। Thinking about you, not doing well. Don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. I would. ওই তো সাফনের বাবা ভিডিও করতেছে, কত সুন্দর একটা জায়গা। দেখেন আমি কোন জঙ্গলের ভিতরে আসছি। এই গাছের পাতাগুলো ঝরে গেছে, এটাও একটা সৌন্দর্য। When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I can lay down beside you, I would. Even if you're gone, I won't forget you. You're all I know. সো এই তো, এই জায়গাটাও সুন্দর, বাট ভারমন্টের মতো আমার কাছে অতটা সুন্দর লাগে। এই যে আমার হিরো আগে আগে আমার রেখে চলে যাচ্ছে, মানে আমি যাইতে পারতেছি না, সে আগে আগে চলে যাচ্ছে। ভিডিও তো অনেক করলাম, কি তুমি কি চোখে কিছু দেখতেছো না? হ্যাঁ? ও বাই দিচ্ছ তো, তোমার বউর আজকে কেমন লাগতেছে বললা না তো? না তুমি তো মানে যখনই আমি সাজুগুজু করছি, তুমি যখনই নিচে নামছো নামে কইছো যে আল্লাহ আমার চোখ তো ঝলসে গেল, কেন এই কথা কইছো? মানে এত খারাপ বিশ্রী লাগতেছে, এত খারাপ লাগতেছে, এই জন্য চোখ ঝলসাই গেছে। আপনারাই বলেন, আমারে দেখতে এতই খারাপ লাগতেছে। When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I can lay down beside you. এত বাতাস, আমি জানি না আমার কথা আপনারা শুনতেছেন কিনা, বাট এত সুন্দর ভিউ দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। ভারমন্টেও ভিউ দেখে পাগল হয়ে গেছি, এখানেও ভিউ দেখে পাগল হয়ে গেছি। তো যাই হোক, এটা কি তোমার বাসার পাশে? সেটা তো বলবো না, সেটা বললে তো দর্শকরা জেনেই যাবে যে আমি কোথায় আছি, যদি চিনতে পারে কেউ। আমি তো আবার সেলিব্রিটি। সত্যি যোগ করলাম। ও আচ্ছা, যাই হোক, এত সুন্দর ভিউ দেখতে দেখতে আজকেও আপনাদের সাথে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সাফনের বাবা কি মিউজিক ভিডিওর সাথেই থাকবেন। আরবান সোলসের ও সাথে আচ্ছা আচ্ছা। থাকবেন। চিন্তেন, আল্লাহ হাফেজ। Down beside you, I would. I would. I would. We talk on the phone every night. Love
love to hear your voice. Not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I want.